হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু ফ্রেশ এডুকেশন। আজকে আমি আবার ওই স্পোকেন ইংলিশের একটি পার্ট নিয়ে হাজির হয়েছি। তবে আজকের লেসনটি কিন্তু একটু আলাদা, একটু অন্যরকম। এখনকার সিজনের সাথে মিল রেখেই আজকের ক্লাসটি। হ্যাঁ, এখন কিন্তু আমাদের রেইনি সিজন চলছে, তাই না? বর্ষাকাল। আর এই সময় বর্ষা মানেই বৃষ্টি, তাই তো? রেইনি সিজন মানেই রেইন, তাই না? বলো। এখন দেখো, আমাদের এই যে একটা আবহাওয়া, ওয়েদারটাকে আমরা কিভাবে এক্সপ্লেন করতে পারি। কারণ দেখো, বৃষ্টি কখনো কখনো হয় এই একটু আসলো আবার চলে গেল, এরকম হয়। আবার কখনো দেখা যায় খুব গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ছোট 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 করে বৃষ্টি হচ্ছে। আবার দেখা গেছে অনেক সময় মুষলধারে বৃষ্টি হয়। আবার কখনো হয়তো দেখা যাচ্ছে যে প্রচণ্ড বাতাস, তুফান এগুলো নিয়ে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে? তো আমরা কিন্তু এই এই যে সময়টার মধ্যে বেশিরভাগ সময় কিন্তু বৃষ্টি নিয়ে আমাদের কথা বলতেই হয়। যে আমি এখন আসতে পারবো না, বাইরে বৃষ্টি হচ্ছে। বা অনেক সময় দেখা যাচ্ছে যে বাড়ি থেকেও, আমরা যদি কেউ বাইরে থাকি, বাড়ি থেকেও ফোন দিয়ে হয়তো বলতে পারে এই অনেক বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, তুমি সেফে থাকো, দূরে থাকো, এখন বের হয়েও না, বিভিন্ন রকমের অ্যাডভাইস দিয়ে থাকে, তাই না? তো এই ধরনের কথাগুলো বলার জন্য কিন্তু বৃষ্টির কিছু কিছু টার্মস আছে। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, চলো এগুলো একটু শিখে নেই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে বলার সময়। তখন আমাদের আর ইংরেজিতে বলতে গেলে এগুলো নিয়ে বাধাপ্রাপ্ত হতে হবে না, একঘেয়ে বলতে হবে না ইটস রেইনি, এটা বলতে হবে না। ঠিক আছে? তবে হ্যাঁ, আমি যখন ক্লাসটি শুরু করেছি এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এই কথাটাকে আমরা কিভাবে বলতে পারি? বৃষ্টি হচ্ছে, এটাকে আমরা বলতে পারি ইট ইজ রেইনিং। ইটস রেইনিং। যদি আমি একটু কন্ট্রাক্টেড ফর্মে যদি বলি, তখন বলবো ইটস রেইনিং। ঠিক আছে? এরপরে দেখো, হয়তো বৃষ্টি শুরু হবে হবে এরকম একটা ভাব, বা মাত্রই শুরু হয়েছে এরকম যদি হয়, তখন আমরা কিভাবে বলতে পারি? ইট ইজ স্পিটিং। তবে আমরা কিন্তু বেশিরভাগ সময় এখন আর ফুল ফর্মটা বলি না, কন্ট্রাক্টেড ফর্ম বলি। সো আমরা বলতে পারি ইটস স্পিটিং। ঠিক আছে? তাহলে বৃষ্টি শুরু হচ্ছে বা মাত্র শুরু হয়েছে এরকম একটা অবস্থা ডেসক্রাইব করার জন্য আমরা স্পিটিং এই ওয়ার্ডটি ব্যবহার করব। ঠিক আছে? এরপরে চলো, যদি গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে থাকে তখন তুমি কি বলবে? তোমার তখন বলতে হবে ইটস ড্রিজলিং। ইটস ড্রিজলিং। ঠিক আছে? তাহলে এই টার্মটি শিখে নাও, গুড়ি গুড়ি বৃষ্টি মানে হচ্ছে ড্রিজলিং। ঠিক আছে? এরপরে দেখো, যদি খুব মুষলধারে বৃষ্টি পড়ে, মানে মানে অবিরাম বৃষ্টি ঝরেই যাচ্ছে, ঝরছে, তখন আমরা কিভাবে বলতে পারি? এটা কিন্তু আমরা দুইভাবে বলতে পারি। প্রথমটা শিখে নাও, যে প্রবল বৃষ্টিপাত হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমরা বলতে পারি ইটস পোরিং। ইটস পোরিং। ঠিক আছে? মানে হচ্ছে প্রবল বৃষ্টিপাত হচ্ছে, প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ঝরছে। ঠিক আছে? তখন আমরা কিন্তু এই টার্মটি ব্যবহার করতে পারি। আবার আমরা কিন্তু একটা ইডিয়ামসও ব্যবহার করতে পারি। সেটা কি দেখো, মুষলধারে বৃষ্টিপাত হওয়া, এটাকে বলা হয় রেইনস ক্যাটস অ্যান্ড ডগস। এখানে ক্যাটস অ্যান্ড ডগস মানে কিন্তু ওই বিড়াল এবং কুকুর নয়, এখানে আসলে এটা একটা ইডিয়ামস। এবং আমরা বলতে পারি মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে বা প্রবল বৃষ্টিপাত হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে আমরা এই ইডিয়ামসটি ব্যবহার করতে পারি। ঠিক আছে? ইটস রেইনিং ক্যাটস অ্যান্ড ডগস। ওকে? আচ্ছা, কখনো কখনো এরকম হয় না যে সারাদিনই আমরা বলি না যে সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, 24 ঘন্টায় মনে হয় বৃষ্টি হচ্ছে, এই আসে এই যায়। অনেকেই কিন্তু আমরা এরকম একটু মজা করে বলি, এই বৃষ্টি শুরু হলো, এই আবার চলে গেল, একটু রোদ দেখা গেল, আবার হয়তো বৃষ্টি শুরু হলো। এই ধরনের সিচুয়েশনটাকে আমরা কিভাবে বলতে পারি? ইট হ্যাজ বিন রেইনিং অল ডে লং। সারাদিন বৃষ্টি হচ্ছে। ইট হ্যাজ বিন রেইনিং অল ডে লং। ঠিক আছে? এটাকে আমরা একটু শর্ট করে বলতে পারি ইটস বিন রেইনিং অল ডে লং। ঠিক আছে? গেল। এরপরে দেখো, যদি বলি এই যে একটু আগে তোমাদেরকে বললাম যে একটু পর পর বৃষ্টি হচ্ছে, এই থামছে, এই বন্ধ হচ্ছে, এই শুরু হচ্ছে, এরকম যদি হয় তখন সেক্ষেত্রে আমরা বলতে পারি ইট হ্যাজ বিন রেইনিং অফ অ্যান্ড অন অল ডে। ঠিক আছে? এই হচ্ছে, এই বন্ধ হচ্ছে। ঠিক আছে? এরকম পরিস্থিতি বোঝানোর জন্য আমরা এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। ঠিক আছে? তো আশা করছি যে
মানে বৃষ্টি হওয়া এই ধরনের একটা ওয়েদারকে ডিসক্রাইব করতে তোমাদের এখন আর অসুবিধা হবে না। আর এই ধরনের মজার মজার ক্লাস পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে আসা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলো না। দেখা হচ্ছে আবার আগামী ক্লাসে নতুন কিছু নিয়ে। টিল দেন স্টে সেফ।